হ্যাঁ নাবিল, হ্যালো, এই কথা বলো না কেন? হ্যালো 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 হ্যালো, এই কথা বলো না কেন? হ্যালো আমি তো শুনতে পাচ্ছি, তুমি পাচ্ছ না? হ্যালো। ও ভাই, হ্যালো হ্যালো করতে তো নিজেই হেলে পড়ছেন। আর ভাই বলেন, দুদিন হয় মোবাইলটা সার্ভিসিং করছি আর এখনই সমস্যা দেখা দিয়েছে। কি যে করি এখন? ও মুই এবার বুঝছি, হাতির ক্যাস কি গরু ছাগল দিয়ে হয়? তার মানে? আরে মোল্লা আনতো। আরে ভাই কোথায়? মদিনা টেলিকম এন্ড মোবাইল সার্ভিসিং সেন্টার। মদিনা টেলিকম? আরে মোল্লা আহেন তো। ওই দেখেন তো মোবাইলটা কি এলো। হ্যাঁ ভাই, আজই আসুন মদিনা টেলিকম অ্যান্ড মোবাইল সার্ভিসিং সেন্টারে। এখানে অতি যত্ন সহকারে প্রশিক্ষিত কারিগর দ্বারা যে কোনো ব্র্যান্ডের মোবাইল গ্যারান্টি সহকারে মেরামত করা হয় এবং সুলভ মূল্যে সকল ব্র্যান্ডের মোবাইল বিক্রয় করা হয়। যোগাযোগের ঠিকানা মদিনা টেলিকম অ্যান্ড মোবাইল সার্ভিসিং সেন্টার, প্রোপাইটার মোহাম্মদ হাবিবুল্লাহ রনি, নাজমুল শপিং কমপ্লেক্স, জামগড়া, আশুলিয়া, ঢাকা। মোবাইল 018163422219।